এই দেখুন লবস্টার ফিশ। জয় মা। একটা শেষ হলো, আবার একটা এইবার তো ইয়ে মারি আছে। ও না আছে তো, দুটো করে আলাদা আলাদা না। নমস্কার বন্ধুরা, ইটস সুন্দরবনে আরো একটু ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমাদের সঙ্গে আজকে সৌরভ ভাই আছে এবং সাথে বিশ্বদা আছে। বড়শি ফেলা হয়ে গেল, আমরা এবার চরের জঙ্গলের মধ্যে যাব, একটু গাছতলায় যাব, ছায়া আছে। 1-1.5-2 ঘন্টা পরে আবার বড়শিটা তুলতে হবে। এই দেখুন আমাদের নদীর মাঝখানে গড়ে ওঠা সেই দ্বীপ এবং সেই দ্বীপের জঙ্গল। এই দেখুন আমরা ঢুকে যাচ্ছি জঙ্গলের মধ্যে। চারিদিকে প্রচণ্ড জঙ্গল এবং চারিদিকে সবুজ আর সবুজ, গাছপালায় ভর্তি। ভাটি হয়ে গেলে যখন জল নেমে যায় তখন এখানে চর জেগে যায়। ফাইনালি আমরা বান গাছের ছায়ায় আমরা দাঁড়িয়েছি এখানে। আর এই যে দেখতে পাচ্ছেন এই যে সব কিন্তু এখানে বান গাছ আছে, যে সুন্দরবন জঙ্গলের বান গাছ আপনারা শুনেছেন সেই গাছই। আর এই যে ছায়াটা এত ঠান্ডা আর এখান থেকে সুন্দর হাওয়া আসছে, দারুণ লাগছে। এত গরমের মধ্যে তো কিন্তু খুব ভালোই লাগছে এখানে এসে। অনেক সময় রেস্ট নিয়ে নিলাম, এবার আমরা বেরিয়ে পড়েছি বড়শি তোলার উদ্দেশ্যে। বাইরে প্রচণ্ড রোদ, বুঝতেই পারছেন। তো চলুন বড়শি তুলি, দেখা যাক কি মাছ পড়ছে আজকে বড়শিতে। তুলতে তুলতে একদম টান নিয়ে হয়ে গেলে আর মাছ হয় না, তখন ভালো টান আছে। তা তুলে ফেলো তাহলে, একটা হালকা টান লাগে, নাহলে মাছ লেজটা দেখো। আমাদের বড়শি তোলা স্টার্ট করে দিয়েছি, দেখি কি মাছ পড়ছে প্রথম বড়শিতে। মাথা চরের দিকে হালকা তুলে কি মাছ এসছে, কাঁকড়া ট্যাংরা। যাক, মায়ের ভরসা। এই দেখুন আমাদের প্রথম মাছ কাঁকড়া ট্যাংরা। হালকা বেয়ে রাখতে বসে বসে টান নিচ্ছে। মেন সমস্যা কি হচ্ছে, কানা মতো নেই তো কাঁকড়া ট্যাংরা। এই দেখুন ডাকাটা কি করছে কাঁকড়া ট্যাংরা রোদে। না না দুটো আসছে, দিল। নিচে একটা মাছ দেখা যাচ্ছে, এই দেখুন ভোলা মাছ। এই দেখুন রোদে ভোলার কালার দেখুন, এই দেখুন লবস্টার ফিশ। কালকে কিন্তু ঠিক এমনই দুটো পেয়েছিলাম আগের দিন আমরা, বাড়ি দিয়েছিলাম। এই দেখুন দাড়ি দেখুন, বাবা প্রচন্ড ছটফট করতে হয়েছে। চারিদিকে কিন্তু কাটা এর দুই সাইডে। এই দেখুন দাড়িগুলো দেখুন কত বড় বড়। এই দেখুন আরো একটি কাঁকড়া চলে এলো। আজকে মনে হচ্ছে কাঁকড়া টাকড়াই সব আসবে। হ্যাঁ কালকে কাটা দিয়ে দিয়েছিল, প্রচন্ড ছটফট করে। ওই তো কাটা দেয় না, প্রচন্ড ছটফট করে এই কাঁকড়া টাকড়া। 3টে কাঁকড়া টাকড়া, একটা লবস্টার এবং একটা ভোলা মাছ হয়ে গেছে আমাদের। এই দেখুন আরো একটা মাছ আসছে, দাদা বললো। দেখা যাক কি মাছ উঠছে। বড় মাছ। বাবা সৌরভ আজকে জানা যাচ্ছে না বা সে মাছ একটু বড় হওয়ার কথা। দেখা যাক কি মাছ উঠতে চলেছে। খড় দিয়েছে অনেক দূর থেকে, এই দেখুন এত জোরে টানছে। একটা আছে দেখুন, বড় সাইজের চরগোদা মাছ। এ যা টানছে তা সে মনে হলো 1.5-2 কিলো মাছ। কত বড় সাইজের চরগোদা, প্রায় 500-600 গ্রাম ওয়েট হয়ে যাবে। ভোলা মাছ, বড় সাইজের ভোলা মাছ।
দেখুন প্রায় 150 গ্রাম ওয়েট হয়ে যাবে ভোলা মাছটা। কি মাছ গো? চরগদা। এই দেখুন বড় সাইজের চরগদা, খোট দেয়নি কোনো, একদম কালো কালার। এই দেখুন এটা আর একটু বড়, প্রায় 700 গ্রাম হয়ে যাবে। দেখুন অরিজিনাল মাছের কালার দেখুন কেমন, জ্যান্ত টাটকা মাছের কালার দেখুন, পুরো কালো হয়ে গেছে এই মাছটা। এই দেখুন ভোলা মাছ। কখন আবার চরগদা আসবে আমরা সেই অপেক্ষায় আছি। চরগদা মাছ বেশ দেখতে বেশ ভালোই লাগে যখন ওঠে। আজকে আমরা টোটাল 300 বড়শি পেতেছিলাম, দুটো দোন ভাগ করা আছে। যেই বড়শিটাতে যেই দোনটাতে 100 বড়শি ছিল সেই দোনটা আমরা তুললাম, এবং এখন আবার যাচ্ছি সেই 200 বড়শির যে দোনটা আমরা পেতেছি একটু সামনেই, সেই দোনটা তুলবো। এবং এই যে 100 বড়শির যে দোনটা আমরা পেতেছিলাম, এতে যে মাছগুলো আমরা পেয়েছি এই দোনটাতে, সেই মাছগুলো আপনাদেরকে দেখাবো। এই দেখুন একটা লবস্টার এবং 2, 3, 4টে গাগরা ট্যাংরা, এবং আমাদের বড় বড় সাইজের সেই দুটো চরগদা মাছ, সাথে কিছু ভোলা মাছ, কোটে ভোলা মাছও আছে। আমরা অনেক অপেক্ষায় আছি, আপনারা অপেক্ষায় থাকুন। সামনের দোনটাতে দেখা যাক চরগদা মাছ পড়ে কিনা, আর প্রচুর আশায় আছি যে চরগদা মাছ পড়বে আজকে। তো দেখতে থাকুন ভিডিওটি। না আমি শুনতে চাই, জানতে চাইছি। প্রচণ্ড গরমের রোদে একটু জল খেয়ে নিলাম, নাহলে আর পারা যাচ্ছিল না। আমাদের প্রথম এই দোনের প্রথম মাছ, গাঙা টাঙ্গাটাতে উদ্বোধন করলাম আমরা আজকে এই দোনটা। এই দেখুন অতিরিক্ত ছটপট করে, আর ডাকটা বেশ সুন্দর। এই মাছে কাটা দিলে বন্ধুরা প্রচণ্ড জ্বালা করে, দেখতে পাচ্ছেন এই যে কাটাগুলো যদি একবার ফুটে যায় না, প্রচুর জ্বালা করে। ও আরও একটা গাগড়া চলে এসছে। এই দেখুন আরও একটি গাগরা ট্যাংরা মাছ উঠলো, পরপর দুটো গাগরা ট্যাংরা উঠলো। এই ব্যাগটা দিয়ে দেবো, কারণ মাছগুলো রোদে কালার চেঞ্জ হয়ে যায় এবং সেই গ্লেজ থাকে না। এই দেখুন গাগরা ট্যাংরা, একটু বড় সাইজের গাগরা ট্যাংরা এবার উঠছে না, অত জোরে বাইলে নল হয়ে যাচ্ছে না, একটু বড় সাইজের গাগরা ট্যাংরা উঠলো। নল হয়ে গেলে সমস্যা, টান থাকলে তখন। এই দেখুন আগেরগুলোর থেকে এক সাইজ বড়। দাদা বললো মাছ আছে, খোট দিয়েছে, দেখা যাক কি মাছ উঠছে। আমরা চরগদার আশায় আছি, দেখি চরগদা ওঠে কিনা। ও গাগরা ট্যাংরা উঠলো। এই দোনটাতে আমরা এখনো চরগদার দেখা পেলাম না, এখনো প্রচুর বড়শি তুলতে বাকি আছে বন্ধুরা, আর দেখা যাক চরগদা পাই কি না। এটা আর একটু বড় সাইজের গাগরা ট্যাংরা। দেখুন আর একটা বড় সাইজের ভোলা মাছ। এই 3-4টে ভোলা মাছ উঠলো বড়শিতে, তাদের মধ্যে এটা সব থেকে বড়। আমাদের নৌকাটা একটু ছোট, এবং জলের ঠিক কানায় কানায় আমাদের নৌকা আছে, বুঝতে পারছেন। এইখানে 80 থেকে 90 হাতের উপরে জল আছে, বুঝতে পারছেন তাহলে কতটা ডিপ। সেখানে আমরা মাছ ধরছি, বেশ মজা লাগছে। দেখি এখন কি মাছ আসছে, বড়শি এখনও বাকি আছে, দেখতে থাকুন। আরও একটা মাছ আছে দাদা বললো, দেখা যাক কি মাছ উঠছে। এই দেখুন কি এটা, কি যেন এই ভোলা, ছুঁচো ভোলা। এই দেখুন ছুঁচো ভোলা, বেশ বড়, কিন্তু 250-300 গ্রাম ওয়েট হয়ে যাবে। আর কালারটা দেখেছেন বন্ধুরা, একদম কিন্তু অন্যরকম কালার। এমনি সাধারণ যে কোটে বলা হয়, সেই কোটে বলার থেকে কিন্তু এর কালারটা একটু ডিপ। দেখুন বেশ বড় সাইজ একটা চরগদায় উঠে এলো। যাক অবশেষে একটা চরগদার দর্শন পেলাম আমরা। বেশ বড় সাইজের চরগদা। দেখুন আর একটা মাছ আছে, ও ছুঁচো বলা, বেশ বড় সাইজের ছুঁচো বলা। ছুঁচো বলা মাছটা কিন্তু বন্ধুরা দেখতে কিন্তু দারুণ দেখতে, এবং স্বাদেও খুব ভালো খেতে।
এই দেখুন দারুণ টেস্টি মাছ। এই দেখুন আমাদের এতগুলি মাছ হয়ে গেছে, আর এই যে দুটো মাছ এমনভাবে ব্যাগে জড়িয়ে গেছে আমি ছাড়াতে পারছি না। এই দেখুন কাটা, অতিরিক্ত কাটা না, জড়িয়ে গেছে ব্যাগে। মাছের এই যে ডাক শুনতে কিন্তু দারুণ লাগে বন্ধুরা। আমি বসে আছি মাছের ক্যারেটের পাশে এবং বিভিন্ন রকম মাছ আর বিভিন্ন রকম ডাক আসছে মাঝে মধ্যে, গাগরা ট্যাংরার, চরগোদার প্লাস কি মাছ। ও হো হো, বেশ বড় সাইজের কোটে ভোলা মাছ বন্ধুরা, দারুণ দারুণ। এখন বেশ পরপর ভোলা মাছ উঠছে, 4-5টা ভোলা মাছ উঠলো, দুটো ছুঁচো ভোলা এবং 3টে কোটে ভোলা। আবার একটা মাছ উঠতে চলেছে, দেখা যাক কি মাছ আসছে এবার। আমরা বুঝতে পারি আগে থেকে, কারণ মাছে খোট দেয়। এই যে দড়িটা দেখতে পাচ্ছেন, এই দড়িটা নাড়ানাড়ি করে, প্রচণ্ড টানে দড়ি। এই দেখুন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাগরা ট্যাংরা। গাগরা ট্যাংরা মাছের ডাকটা খুব সুন্দর, এরকম সুন্দর ডাকে আওয়াজ করে। যাক, আমাদের বড়শি উঠে গেল বন্ধুরা। আমাদের 200 বড়শির সেট আমরা তুলে ফেললাম, দেখলেন। এবার সমস্ত মাছগুলো আপনাদেরকে দেখাবো। আমাদের ছুঁচো ভোলা এবং এখানে বড় বড় সাইজের 3টে চরগোদা আছে, এই দেখুন, এবং কিছু গাগরা ট্যাংরা এবং কিছু ভোলা মাছ, আর আমাদের লবস্টার ফিশটা এই যে। বন্ধুরা আমাদের এখানে প্রায় 3 কিলো মতো মাছ আছে সব মিলিয়ে। বন্ধুরা এখন সময় দুপুর 2টো বেজে গেছে, আমরা বাড়ির উদ্দেশ্যে আমরা রওনা দেবো, আর একটুখানি গেলেই আমরা বাড়িতে চলে যাবো। সৌরভ ভাই নদীতে স্নান করবে, অনেকদিন স্নান করে না, এই গঙ্গা স্নানে নামার মতো একটু মজা। কতটা জল ওইখানে, কতটা জল ওইখানে? বাপরে, দেখাই যাচ্ছে না তো অনেক। কেমন লাগছে? নদীতে কিন্তু বন্ধুরা স্নান করা একটা মজাই আলাদা, আর নদীর জল কিন্তু বেশ দারুণ ঠান্ডা। অবশ্যই করে জানাবেন কেমন লাগলো আপনাদের ভিডিওটা, এবং এখন অবধি যদি জানানো সাবস্ক্রাইব করেনি চ্যানেলটিকে, অবশ্যই করে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই করে প্রেস করে রাখবেন নতুন নতুন ভিডিও আপডেট পেতে। আবারও আমরা নদীতে আসার প্রোগ্রাম আছে এবং নিত্য নতুন ভিডিও আপনাদের সামনে আনার চেষ্টায় আছি আমরা। তো বন্ধুরা দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন।